तो कविराज गोस्वामी, कृष्णदास कविराज गोस्वामी सोच रहे थे मैं बहुत वृद्ध हो गया, शायद मैं चैतन्य चरितामृत तो जितना करना चाहता इतना कंप्लीट नहीं कर पाऊंगा। वो आखिरी में इसी अध्याय में कहता है कि मेरा आंखों से दिखाई नहीं देती है, कान से सुनाई देते थे, हाथ हिलता है लिखने से, 88 साल हो गया, हाथ हिलता है, तो कैसे मैं लिखूं। तो मध्य लीला के पहले अध्याय में 12 साल की लीला संक्षेप में लिखा, और 12 साल की जो गंभीर लीला है वो दूसरी अध्याय में उन्होंने लिख दिया। बोले यदि मैं चला जाऊंगा कम से कम भक्तों के लिए इसको आस्वादन करने के लिए थोड़ा मिलेगा। इसी प्रकार तो कैसे इसको वर्णन करते हैं, हम लोग त्रिपदी छंद में बहुत सुंदर वर्णन करते हैं। उपजिल प्रेमांकुर भांगिल से जे दुखपुर, कृष्ण ताहा नाही कइल पार, बाहिरे नागेर रास ভিতরে শঠের কাজ, পর নারী বদে সাবধানে, সখী হে না বুঝি বিধির বিধান, সুখ লাগি কইলাম প্রীতি হইল বিপরীত গতি, এবে যায় না রহে পরাণ, কুটিল প্রেম জাগুয়ান নাহি জানে স্থান স্থান, ভালো মন্দ নারে বিচারিতে, যে মদন তনুহীন পরদ্রোহে পরবীন, পাঁচবান সন্দেহ অনুখান, অবলার শরীরে বিন্দে কইল জর জরে, দুঃখ দেয় না লহে পরাণ, অন্যের যে দুঃখ মনে অন্য তাহা নাহি জানে, সত্য এই শাস্ত্রের বিচারে, অন্যের কথা কাহা লিখি নাহি জানে প্রাণ সখী, যাতে কহে ধৈর্য ধরিবারে, কৃষ্ণ কৃপা পারাবার কবু করিবে অঙ্গীকার, সখী তোর এ ব্যর্থ বচন, জীবের জীবন চঞ্চল যেন পদ্মপত্র জল, ততদিন জীবে কোন জন, শতক বৎসর পর্যন্ত জীবের জীবন অন্ত, এই বাক্য কহ না বিচারি, নারীর যৌবন ধন যাহে কৃষ্ণ করে মন, সেই যৌবন দিন দুই চারি, অগ্নি জৈসে নিজ ধাম দেখাইয়া অবিরাম, পতঙ্গিরে আকর্ষি আমারে, কৃষ্ণ জৈসে দ্বিজ নিজ গুণ দেখাইয়া হরে মন, পাছে দুঃখ সমুদ্রতে ডারে, এমত বিলাপ করি বিষাদে শ্রী গৌর হরি, উখাড়িয়া দুঃখের কপাট, ভাবের তরঙ্গ বলে নানা রূপ মন চলে, আর এক ষোলো কইল পাঠ, বংশী গান অমৃত ধাম, লাবণ্যের জন্মস্থান, যে না দেখে সে সাধবদন, সে নয়নে কি বাকাশ পড়ুক তার মুন্ডে বাজ, সে নয়ন রহে কি কারণ, সখী হে শুনো মোর হত বিদিবল, মোর বপু চিত্ত মন সকলে ইন্দ্রিয় গান, কৃষ্ণ বিনা সকলি বিফল, কৃষ্ণ কৃষ্ণের মধুর বাণী অমৃতের তরঙ্গিনী, তার প্রবেশ নাহি যে শ্রবণে, কানা করি ছিদ্র সম জানি হো সে শ্রবণ, তার জন্ম হইল কারণ, কৃষ্ণের অমৃত কৃষ্ণ গুণ চরিত, সুধা ছাড় সাধুবিন তার সাদা যে না জানে, জন্মিয়া না মইল কেনে
সে রসনাভিক জিব্বা সম মৃগ মদ নীলোৎপল মিলনে যে পরিমল যেই ঘরে তার গর্ভমান হেন কৃষ্ণ অঙ্গ গন্ধ যার নাহি সে সম্বন্ধ সেই নাসা বস্ত্রার সমান কৃষ্ণ কর পদতল কোটি চন্দ্র সুশীতল তার স্পর্শ যেন স্পর্শমণি তার স্পর্শ নাহি যার সেই যাওক ছাড়কার সেই বপু লৌহ সম জানি করি এত বিলাপন প্রভু শ্রী শচী নন্দন উঘারিয়া হৃদয়ের শোক দৈন্য নিবেদন বিষাদে হৃদয়ে অবসাদে পুনরপি পরে এক শ্লোক যে কালে বা স্বপনে দেখি বংশী বদনে সেই কালে আইসে দুই বৈরী আনন্দ আর মদন হরি নীলমর মন দেখিতে না পাইল নেত্র ভরি পুন যদি কোন ক্ষণে করায় কৃষ্ণ দর্শনে তবে সেই ঘটি ক্ষণপল দিয়া মাল্য চন্দন নানা রত্ন আবরণ অলঙ্কৃত করি মুসকল ক্ষণে বাহ্য হইলে মন আগে দেখে দুইজন তবে পুছে আমি না চৈতন্য স্বপ্ন প্রায় কি দেখিনু কিবা আমি প্রলাপিনু তোমরা কিছু শুনিয়াছ ধন্য শুনো মোর প্রাণীর বান্ধব নাহি কৃষ্ণ প্রেম ধন দরিদ্র মোর জীবন দেহেন্দ্রিয়া বৃতা মোর সব পুন কহে হায় হায় শুনো স্বরূপ রাম রায় এই মোর হৃদয়ের নির্চয় শুনি কহিও বিচার হয় না হয় কহ সার হেত বলি শ্লোক উচ্চারয় অকই তব কৃষ্ণ প্রেম যেন জাম্বু নদী হেম সেই প্রেম নীলোকে না হয় যদি তার যোগ না হয় তার বিয়োগ হইলে কেহ না জিয়ায় এত কহি শচী সুত শ্লোক পরে অদ্ভুত শুনি দুহে হয় মনহন আপন হৃদয়ের কাছ কহিতে বাজিলাস তবে কহিলাজ বীজ খাইয়া দূরে শুদ্ধ প্রেম গন্ধ কপট প্রেমেতে অন্ধ সেই মোর নাহি কৃষ্ণ তবে যে করি ক্রন্দন সসৌভাগ্য প্রখ্যাপন করিহা জানি হো নিশ্চয় জাতি বংশী ধরি সুখে না দেখে সে চাঁদ মুখে যদ্যাপিও নাহি আলম নিজ দেহ করে প্রীতি কেবল কামের রীতি প্রাণ কীটে করয় ধারণ কৃষ্ণ প্রেম সুনির্মল যেন শুদ্ধ গঙ্গা জল সেই প্রেম অমৃতের সিন্ধু নির্মল সে অনুরাগ নাহি লুখায় জর অন্য দাগ শুক্ল বস্ত্রে জৈসে মসি বিন্দু শুদ্ধ প্রেম সুখ সিন্ধু পাই তার এক বিন্দু সেই বন্ধু জগৎ ডুবায় কহিবার যোগ্য নয় তথাপি বাউল কয়ে কই থেকে বা পাতিয়ায় এই মতো দিনে দিনে স্বরূপ রামানন্দ শনে নিজ ভাব করে নবিদিত বাহ্য বিষ জ্বালা হয় ভিতরে আনন্দ হয় কৃষ্ণ অমৃত চরিত এই প্রেমে আস্বাদন তপ্ত ইক্ষু চরবন মুখ জলে না যায় তেজন সেই প্রেম যার মনে তার বিক্রম সেই জানে বিষমৃত একত্র মিলন
যে কালে দেখি জগন্নাথ শ্রীরাম সুভদ্রা সাত, তবে জানি আইলাম কুরুক্ষেত্রে সফল হইল জীবন। দেখিলু পদ্মলোচন জুড়াইলু তনু মন নেত্রে গরুরের সন্নিধানে রহি করি দর্শনে সে আনন্দ কি কহিব বল। গরুর স্তম্ভ তলে আছে এক নিম্ন খালে, সেই খালা ভরি অশ্রু জলে তাহা হইতে ঘরে আসি। মাটির উপরে বসি নখে করি পৃথিবী লিখন, হাহা কাহা বৃন্দাবন কাহা গোপেন্দ্র নন্দন, হাহা কাহা বৃন্দাবন কাহা গোপেন্দ্র নন্দন, কাহা মোর সেবং শিবদন, কাহা সে ত্রিবঙ্গ ঠাম, কাহা সেই বেণুগান, কাহা সেই যমুনা পুলিন, কাহা সেই রাসবিলাস, কাহা নিত্য গীত হাস, কাহা প্রভু মদন মঠ মোহন। উঠিল নানা ভাব উদ্বেগ, মনে হইল উদ্বেগ, ক্ষণমাত্র নাহি গো আইল প্রবল বিরহ নলে, ধৈর্য হইল টলমলে, নানা শ্লোক লাগিলা পড়িতে। তোমার দর্শন বিনে অদন্য এ রাত্রি দিনে, এই কালা না যায় কাটন। তুমি অনাথের বন্ধু অপার করুণা সিন্ধু, কৃপা করি দেহ দর্শন। উঠিল ভাব চাপল মন হইল চঞ্চল, ভাবের গতি বোঝন নাহি যায়। অদর্শনে পরে মন কেমনে পাব দর্শন, অদর্শনে পরে মন কেমনে পাব দর্শন। কৃষ্ণ ঠাই পুছে উপায়, কৃষ্ণ ঠাই পুছে উপায়। তোমার মাধুরী বল তাতে মোর চপল, এই দুই তুমি আমি জানি, কাহা করু কাহা যাও, কাহা গেলে তোমা পাও, তাহা মোরে কহ তো যাপনি। নানা ভাবে প্রবল্ল হইল সন্দেশাবল, ভাবে ভাবে হইল মা উৎসুক চাপাল্য দন্য, রোমহার সময় আদি সৈন্য প্রেমোন্মাদ সবার মত্ত গজ ভাব গণ, প্রভুর দেহ ইক্ষু বন, গজ যোদ্ধ বদন দলন, প্রভুর হইল দিব্যোন্মাদ, তনু মনের আবসাত, ভাবাবেশে করুণ সম্বাদন। উন্মাদের লক্ষণ করায় কৃষ্ণ, ভাবাবেশে উঠো প্রণয়মান। ছলুণ্ঠন বচন রীতি মানে গর্ব ব্যাজু স্তুতি, কবু নিন্দা কবু বা সম্মান। তুমি দেব কিরারত ভুবনের নারী যত, তাহার অভীষ্ট কিরণ তুমি মোর দয়িতা, তাতে বৈশে মোর চিত্ত, মোর ভাগ্য কইল আগমন। ভুবনের নারীগণ সভা করে আকর্ষণ, তাহা করি সবার সমাধান। তুমি কৃষ্ণ চিত্তহর ঐসে কোন পামর, তোমারে বা কে বা করে মান। তোমার চপল মতি একত্র না হয় স্থিতি, তাতে তোমার নাহি দোষাবাস। তুমি তো করুণা সিন্ধু আমার পরাণ বন্ধু, তোমার নাহি মোর কবুরস। তুমি নাদ ব্রজ প্রাণ ব্রজের কর পরিত্রাণ, বহু কার্য নাহি অবকাশ। তুমি আমার রমন সুখ দিতে আগমন, তোমার বৈদগ্ধ বিলাস মোর বাক্য নিন্দা মানি। কৃষ্ণ ছাড়ি গেলা জানি, শুন মোর এই স্তুতি বচন,
নয়নের অভিরাম তুমি মোর ধন প্রাণ, হাহা পূর্ণ দেহ দর্শন। স্তম্ভ কম্প প্রচ্ছেদ, বৈবান্য অশ্রু স্বরভেদ। দেহ হইতে পুলা কবে পিল, হাসে কান্দে নাচে গায়। উঠে এতে অতি ধায়, ক্ষণে ভূমে পড়ে পড়িয়া মূর্ছিত। মূর্ছায় হইল সাক্ষাৎকার, উঠি করে হুঙ্কার। কহে এই আইলা মহাশয়, কৃষ্ণের মধুর মাধুরী গুণে নানা ভ্রম হয় মনে। শ্লোক পরে। কিবা এই সাক্ষাৎকাম দ্যুতিবিম্ব মূর্তিমান, কিবা মাধুর স্বয়ং মূর্তিমন্ত। কিবা মানে নেত্রোৎসব, কিবা মান নেত্রোৎসব, কিবা প্রাণবল্লভ। সত্য কৃষ্ণ আইলা নেত্রানন্দ, শুন গুরু নানা গুরু নানা ভাবগান। শিষ্য প্রভু তনুমান, নানা রীতি শত তো নাচায়। নির্বেদ বিষাদ দন্য, চাপল্য হর্ষ দন্য মান্য। এই নিত্য প্রভু কাল যায়, চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটক গীতি। কৃষ্ণামৃত শ্রী গৈত গোবিন্দ, স্বরূপ রামানন্দ শনে। মহাপ্রভু রাত্রি দিনে, গায় শুনে পরম আনন্দ। পুরীর ভাগ্য বাৎসল্য মুখে, রামানন্দর শুদ্ধ সখ্য। গোবিন্দের শুদ্ধ দাস্যরস, গদাধর জগদানন্দ। স্বরূপ মুখ্য রসানন্দ, এই চারি ভাবি প্রভু বস। লীলা সুখ মত্তজন, তাহা হয় ভাবোদ্গম। ঈশ্বর সে কি হা বিস্ময়, তার মুখে রসাশ্রয়। হইয়াছে মহাশয়, তাতে হয় সর্বভাবোদয়। পূর্বে ব্রজ বিলাসে যেতেন বিলাসে, যত্নে সাজিতে নারী। শিরাধার ভাবসার আপনে করি অঙ্গীকার, সেই তিন বস্তু আস্বাদিলা। আপনি করি আস্বাদন, শিখায় ভক্তগণে। প্রেম চিন্তামণি প্রভু ধ্বনি, নাহি জানি স্থান স্থান। যারে তারে কইল দান, মহাপ্রভু দাতা শিরোমণি। এই গুপ্ত ভাব সিন্ধু, ব্রহ্মা না পাই এক বিন্দু। হেন ধন বিলাইল সংসারে, ওইসে দয়ালু অবতার। ওইসে দাতা নাহি আর, গুণ কহে না রে বর্ণিবারে। কহিবার কথা নয়, কহিলে কেহ না বুঝায়। ওইসে চিত্র চৈতন্যের রঙ্গ, সেই বুঝিতে পারে চৈতন্য কৃপা যারে। ইহা হয় তার দাসে দাসু সঙ্গ, চৈতন্য লীলা রত্নসার। স্বরূপের ভাণ্ডার, দেহ ধৈল রঘুনাথের কণ্ঠে। তাহা কিছু যে শুনিলু, তাহা ইহা বিস্তারিলু। ভক্তগণে দিলু এই ভেট, যদি কেহ কেহ কয় গ্রন্থ হইল শ্লোকময়। এতস্ত জানিয়ে নারিবে, প্রভুর যে আচরণ সেই করি বর্ণন। সবচিত্ত নারী আরাধিতে।